এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম রঙিনপুর। এই গ্রামে সবকিছুই ছিল একটু আলাদা। ঘরগুলো নীল, লাল, হলুদ রঙে ঝলমল করত। ফুলগুলো গান গাইত আর আকাশে মেঘেরা ছবি আঁকত। গ্রামের সবাই খুব খুশি থাকত। শুধু একটাই সমস্যা ছিল, প্রতি রাতেই গ্রাম থেকে রং ধীরে ধীরে মিলিয়ে যেত। ভোরবেলা আবার নতুন রং এসে ভরে দিত। এই রহস্য জানার জন্য এগিয়ে এলো ৩ বন্ধু, পাখি টুনটুন, খরগোশ লাফু লাফু আর ছোট্ট মেয়ে সুবর্ণা, রহস্যের খোঁজে। একদিন সুবর্ণা বলল, দেখো, রংগুলো রাতে কোথায় যায় সেটা না জানলে আমাদের গ্রাম একদিন রংহীন হয়ে যাবে। লাফু লাফু কৌতূহলী চোখে বলল, তাহলে আজ রাতে আমরা পাহারা দেব। টুনটুন খুশিতে পাখা ঝাপটিয়ে উড়ে গেল। হ্যাঁ, আজ আমরা রহস্য ভেদ করব। তারা ৩ জন লুকিয়ে থাকল বটগাছের আড়ালে। রাত বাড়তেই গ্রাম ঝলমল রং হারাতে লাগল। হঠাৎ তারা দেখল একটা ছোট্ট কালো থলে হাতে এক রহস্যময় ছায়া রংগুলো টেনে নিচ্ছে। রংচোরের সঙ্গে দেখা। সুবর্ণা সাহস করে এগিয়ে গেল, বলল, এই তুমি কে, কেন আমাদের রং নিয়ে যাচ্ছ? ছায়াটা থেমে গেল। কাছে আসতেই দেখা গেল সে এক অদ্ভুত দর্শন বামন, নাম তার ধুসুরু। ধুসুরু হেসে বলল, আমি ধুসুরু, আমি ধূসর রং ভালোবাসি। চারপাশে এত রং আমার সহ্য হয় না, তাই আমি সব রং চুরি করি। লাফু লাফু রেগে লাফিয়ে উঠল, এটা অন্যায়, রং ছাড়া আমাদের গ্রাম মরে যাবে। টুনটুন গম্ভীর গলা বলল, ধূসুরু, তুমি যদি শুধু ধূসর ভালোবাসো, তার মানে এই নয় যে সবাইকে আনন্দ থেকে বঞ্চিত করবে। সমাধান। সুবর্ণা শান্ত গলায় বলল, শোনো ধূসুরু, তুমি আমাদের সাথে রং ভাগ করে নাও। কিছু রং তোমার কাছে থাকবে, কিছু আমাদের কাছে। তাহলে তোমার মনও খুশি থাকবে, আমাদের গ্রামও ঝলমল করবে। ধূসুরু ভেবে বলল, আমি কি সত্যি কিছু রং রাখতে পারবো? অবশ্যই, সুবর্ণা বলল। তুমি ধূসর, সাদা আর রূপালি রাখতে পারো। এগুলো খুব সুন্দর, তোমার জন্য একদম মানানসই। ধূসুরুর মুখে প্রথমবারের মতো হাসি ফুটল। সে থলে থেকে রংগুলো গুড়িয়ে দিল আকাশে। মুহূর্তে গ্রাম আবার রঙে ভরে উঠল। ফুলেরা গান গাইল, মেঘেরা নাচল। নতুন বন্ধুত্ব। এরপর থেকে ধূসুরু প্রতিদিন রাতে কিছু ধূসর রং ছড়িয়ে দিত গ্রামে। গ্রামের ঘরগুলোতে রঙের পাশাপাশি ধূসর সাদা নকশাও যোগ হলো। গ্রাম আগের চেয়ে আরও সুন্দর হয়ে উঠল। সুবর্ণা, টুনটুন আর লাফু লাফু নতুন এক বন্ধু পেল, ধূসুরু। আর রঙিনপুর হল পৃথিবীর সবচেয়ে খুশির গ্রাম। শিক্ষা। ভাগাভাগি করলে সৌন্দর্য বাড়ে, আর ভিন্নতা মিলেই পৃথিবীকে রঙিন করে তোলে।